আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? তো ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো। আপনারা অনেকে কমেন্ট করেছিলেন যে ভীষণ ফ্রিজের অফার সম্পর্কে জানাতে, যে ভীষণ ফ্রিজে কি অফার চলতেছে বা এই ফ্রিজের রিভিউ করতে। তো আজকে ভিউয়ার্স আমি চলে এসেছি ব্র্যান্ড সিটিতে, ফুলবাড়িয়াতে ব্র্যান্ড সিটি ইলেকট্রনিক্স ভীষণের এক্সক্লুসিভ একটি শোরুম। তো ভিউয়ার্স, আজকে আমরা শুরু করব ভীষণ এই ছোটো ফ্রিজগুলো দিয়ে। আপনারা এই যে এদিকে যে ফ্রিজগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তার আগে বলে নেই আমি অনেক দিন পরে ভিডিও শ্যুট করতেছি। আমি একটু অসুস্থ ছিলাম, আপনাদের দোয়া এখন মোটামুটি সুস্থ। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন প্রান্ত এক্সপ্লেনেশন, আমি থাকছি আপনাদের সাথে প্রান্ত। ভিউয়ার্স, চলুন শুরু করা যায়। প্রথমে ভিউয়ার্স আমরা এই ফ্রিজটি দেখবো। এটার মডেলটা হলো ভীষণ BIS 142 লিটার। এটার ভিউয়ার্স যেটা মডেল সেটাই লিটার। এটা একটা 142 লিটার ফ্রিজ। এটা ফুল গ্লাস ডোর। আপনারা এই দেখতে পাচ্ছেন এটার গ্লাসটা বেশ সুন্দর এবং ডিজাইনটাও বেশ মনোমুগ্ধকর। তো আমরা এটার ভিতরে জায়গাটা কেমন সেটা দেখব। আমরা বেশ উপরে যেটা দেখতে পাচ্ছি এটা হলো বেশ ডিপ, যেটাতে ডিপ পোর্শনে আপনারা দেখতে পাচ্ছেন একটা ইন্টারেস্টিং একটা বিষয়। এখানে বোতল রাখার একটা, বা আপনি পানির বোতল যারা ইনস্ট্যান্ট একটু ঠান্ডা পানি খেতে চান বা রমজান সেটা এখানে রাখতে পারবেন, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এবং নিচে যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ভিউয়ার্স নর্মাল, যেটা রেফ্রিজারেটর বলি। এখানে আপনার নর্মাল যে এগুলো আছে এগুলো করতে পারবেন। এবার এগুলো ফুড গ্রেড প্লাস্টিক। এখানে মানে ভীষণ কোম্পানির ফ্রিজে আপনি খাবার টাবার রাখলে খাবার গন্ধ করবে না। অনেক কমপ্লেন দেয় যে খাবার রাখলে বা ফ্রিজে খাবার রাখলে খাবারগুলো গন্ধ করে। ভীষণ ফ্রিজে আপনারা সেটা পাবেন না। ভিউয়ার্স, আপনারা এখন চলুন এটার প্রাইস নিয়ে কথা বলা যাক। ঈদ উপলক্ষে বা রমজান মাস উপলক্ষে কী প্রাইস চলছে সেটা আমরা দেখে নিই। ভিউয়ার্স, এটার MRP হলো 28,900 টাকা। আপনারা এই রমজান মাস উপলক্ষে এটা তো অফার চলছে 27,900 টাকা। এবং আপনারা যদি এই ভীষণ ফ্রিজটি ভিউয়ার্স ক্রয় করেন তাহলে আপনারা এটার সাথে একটি গিফট পাচ্ছেন ভীষণ কোম্পানির পক্ষ থেকে, যে একটি ফুলঝুরি। এটা একটি ফুলঝুরি। এখানে ফুলঝুরির ভিতরে বলতে ঝুড়ির ভিতরে ছোট ছোট বাটি দেওয়া আছে, একটি বাটির ভিতরে আরেকটি বাটি। আপনার এখানে ঈদ দেওয়া আছে, যে এখানে কোম্পানি আমাদেরকে খুব বেশ সুন্দর করে ডেকোরেট করে দিয়েছে বা এগুলো হ্যান্ডবিল লাগিয়ে দিয়েছে, যে বাটির ফুলঝুরিগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, BIS 142 মডেলের আরেকটি কালার। ভীষণ বিভিন্ন মডেলের অনেকগুলো কালার হয়, আপনারা এসে দেখতে পাচ্ছেন। এই ফ্রিজটিও সেম ওইটার মতোই, ভিতরে জায়গা এরকমই আপনারা পাচ্ছেন। এটার ভীষণ অনেকগুলো কালার হয়। এবং ভিউয়ার্স, আমি এই সবগুলো কালার রিভিউ এবং অফার সম্পর্কে আপনাদেরকে জানাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিউয়ার্স, এটা যারা আপনারা 27,900 টাকা দিয়ে কিনবেন, ভীষণের প্রত্যেকটি ফ্রিজের সাথে কিন্তু ওই ফুলঝুরির অফারটি ভিউয়ার্স চলতেছে। আপনারা ওই 17 সেটের যে বাটির যে সেটটা আছে এটা কিন্তু আপনারা প্রত্যেকটা ফ্রিজের সাথেই পাবেন, এবং সাথে তো ডিসকাউন্ট থাকছেই। তো ভিউয়ার্স, আমরা এখানে আরেকটি নীল কালার ফ্রিজ দেখতে পাচ্ছি, যেটা দেখতে বেশ সুন্দর। পার্সোনালি আমার কাছে এই কালারটা অনেক বেশি ভালো লাগে, ব্লু কালার। তো এটার মডেলটা হলো ভিউয়ার্স BIS 185 লিটার। এটা হলো ভিউয়ার্স, আমরা দেখে নেব ভিতরে জায়গাটা। এটা হলো ডয়ার মডেল। যারা ডয়ার পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা পারফেক্ট। এটাও ফুড গ্রেড প্লাস্টিকের তৈরি। আপনারা দেখতে পাচ্ছেন এটা উপরে হলো নর্মাল এবং নিচে হলো ডিপ বা ফ্রিজার। এই ছিল ভিউয়ার্স এটা ফ্রিজের ভিতরে জায়গা। এটা তারা চাইলে করতে পারেন। তো ভিউয়ার্স, আমরা এটার সম্পর্কে জেনে নেব। এটার আসুন ভিউয়ার্স, আমরা এই ফ্রিজের ডয়ারের জায়গাগুলো কেমন বা কীরকম জায়গা সেটা দেখে নেই। আপনারা ভিউয়ার্স কিন্তু দেখতে পাচ্ছেন ডয়ারে বেশ মোটামুটি ভালোই জায়গা আছে। আপনারা মাছ মাংস রাখতে পারবেন। এটা হলো সব জায়গায় নিচের ডয়ারটা। আপনারা দেখতে পাবেন এখানে এই যে দুধের বোতল বা মাছ মাংস মোটামুটি আকারে আপনারা বেশ ভালোভাবেই রাখতে পারবেন। তো এই ছিল আপনারা ফ্রিজটা দেখতে পেলেন, ফুল গ্লাস ডোর আপনারা দেখতে পাচ্ছেন। এবং চলুন আমরা এখন এটার প্রাইসটা জেনে নেই। এটার MRP হলো ভিউয়ার্স 36,500 টাকা। আপনারা যদি এটা ভিউয়ার্স ক্রয় করেন তাহলে আপনারা এটা পাবেন মাত্র 35,000 টাকায়। এবং সাথে ওই থাকছেই ওই যে 17 সেটের যে বাটির ফুলঝুরি সেটা, এটা ভিউয়ার্স আপনারা পাচ্ছেন, এবং ইনশাল্লাহ আরও ডিসকাউন্ট দিতে হবে। তো ভিউয়ার্স, আমরা পরের আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছি। এটাও ওই BIS 185 লিটার ডয়ার প্রোডাক্ট। এটারও ভিউয়ার্স এই কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা অন্য একটা কালার। ভীষণ অনেকগুলো কালার হয় আপনারা জানেন। আমরা ফ্রিজটা খুলে দেখাই, এই আগেরটার মতোই। এটারও ভিউয়ার্স এই ডয়ার আছে, ফুড গ্রেড প্লাস্টিক, এবং ওই মডেল সেমই, জাস্ট কালারটা ভিন্ন। অনেকের ওই কালার না ভালো লাগলে এই কালার নিতে পারেন, আর অনেক কালার হয়। ভিউয়ার্স, আমরা এই ফ্রিজটি দেখতে পাচ্ছি। এটার মডেল হলো BIS 200 লিটার। এটার কালারের নাম হলো 3D। ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন গ্রস ভলিউম 206, নেট ভলিউম 200। আপনারা এখানে ডিটেলস দেখতে পেলেন। এবং এই ফ্রিজগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা লক্ষ্য করবেন, এগুলো কিন্তু 5 স্টার এনার্জি রেটিং দেওয়া আছে। বিদ্যুৎ সাশ্রয়ী, খুব কম বিদ্যুৎ অপচয় করে। আপনারা দেখতে পেলেন। চলুন আমরা এটার ভিতরে জায়গাটা খুলে দেখে নিই কেমন। এটা আমরা উপরে পাচ্ছি ডিপ এবং নিচে আমরা পাচ্ছি ফ্রিজার। আপনারা এই জায়গাটা দেখতে পাচ্ছেন, বেশ বড় সড়ো জায়গা আছে।
যাদের একটু বড় সড়ো ফ্যামিলি আছে তারা এটা ইউজ করতে পারেন। এটা ফুড গ্রেড প্লাস্টিক এবং এইগুলো কিন্তু পোর্শনগুলো কিন্তু খোলা যায়, খুলে আপনি আরও বেশি প্রোডাক্ট রাখতে পারবেন। এবং যাবতীয় এখানে যে পানির পটট রাখার এবং ডিমের কেস টেস্টে সব কিছুই দেওয়া আছে ভিউয়ার্স। আপনারা এখন এই কালারটা দেখেন, এটার এমআরপি নিয়ে কথা বলি। এটা হলো 35,900 টাকা হলো ভিউয়ার্স এটার এমআরপি। আপনারা এটাতে পাচ্ছেন 1,000 টাকা ডিসকাউন্ট রমজান মাস উপলক্ষে, এটা 34,900 টাকায়। এবং 17 সেটের যে ফুলজুরির সেটটা আছে, বাটির সেট, সেটা তো আপনারা পাচ্ছেনই। সেটা আমি ভিডিও শেষে এমনি পুরো সেটটা খুলে দেখিয়ে দিব যে আসলে 17 সেট আছে কিনা ভিতরে, সেটাও আমরা দেখবো ভিউয়ার্স। তো আমরা এখানে আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছি, এটাও সেম বিআইএস 200 লিটার। এটা হলো এটার একটা কালার লাল কালার, আপনারা অনেকেই এরকম লাল কালারটা পছন্দ করেন। এখানে যে দেওয়া হয়েছে ভিউয়ার্স, এই ফ্রিজের ডিটেলস 206, 200 গ্রস ভলিউম, নেট ভলিউম সব কিছু দেওয়া হয়েছে, সেম মডেল, জাস্ট কালারটা ভিন্ন। তো আমরা ভিতরে জায়গা তো সেম হওয়ার কথা, যেহেতু সেম মডেল সেম জিনিস। তো এখানেও আপনারা সেম পেয়ে যাচ্ছেন, ফুড গ্রেড প্লাস্টিক, ওই যাবতীয় ওইটার মতোই। তো যাদের ওই কালারটা ভালো লাগে না, একটু লাল কালার ভালো লাগে, ওটা তো ছিল নেভি ব্লু, তো তারা এই কালারটা চুজ করতে পারেন। এটারও প্রাইস সেম, আপনারা 35,900 টাকা এমআরপি, এটাতে পাচ্ছেন 1,000 টাকা ডিসকাউন্ট, 34,900 টাকা। আপনারা এখানে আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটাও বিআইএস 200 লিটার। এটা ওটার আরেকটি কালার, এটা একটু ইয়েলো টাইপের একটি ফুল যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা এখানে আপনারা এই যে এটার ডিটেলস দেখতে পাচ্ছেন, 200, 206 গ্রানুয়েট ভলিউম, গ্রস ভলিউম, আরও যাবতীয় যে RS600 গ্যাস ব্যবহার করা হয়েছে, ফ্রুট গ্রেড প্লাস্টিক, কপার, কম্প্রেসার, কন্ডেন্সার, এগুলো তো দেওয়াই আছে বা থাকবে স্বাভাবিক। এটা তো আপনারা সেম জায়গা পাচ্ছেন, ফ্রুট গ্রেড প্লাস্টিকের, খাবার টাবার গন্ধ হবে না। এটারও এমআরপি সেম 35,900 টাকা, এবং আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন 1,000 টাকা, 34,900 টাকা। তো আমরা পরে অন্য আরেকটা মডেলের ফ্রিজ দেখতে পাচ্ছি, এটা হলো বিআইএস 222 লিটার। এটা ওটার থেকে আরেকটু বড়। এটাতে আপনারা যে দেখতে পাচ্ছেন এটার ডিটেলস, গ্রস ভলিউম 229, নেট ভলিউম 222। এখানে আরও ফ্রিজের যাবতীয় ফাংশন লেখা হয়েছে, যেমন ফাস্ট ফ্রিজিং, অ্যান্টিব্যাকটেরিয়াল, পরে 100% কপার কন্ডেন্সার, এগুলো হাবিজাবি তো থাকেই। তো আমরা ভিতরে জায়গাটা দেখব। তো এটার মডিউলটা সেমই ওই রকমই, খালি জায়গাটা একটু বড়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হলো ডিপ এবং নিচে হলো নর্মাল, আপনারা দেখতে পাচ্ছেন নিচে। তো আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলি, অনেকে কিন্তু ওই যে সিএফটি বলে, আসলে সিএফটিটা কিন্তু প্রচলিত না ইন্টারন্যাশনালি, আসলে লিটারটা চলে, বা এখনও কোথাও ফ্রিজের গায়ে আপনারা সিএফটি লেখাটা পাবেন না, এটা একটা ভুল ধারণা। আপনারা লিটার দেখে কিনবেন, যেটা লিটারে বড় সেই ফ্রিজটাই কিন্তু আসলে বড় মনে করি। চলুন এখন আমরা এই সুন্দর ফ্রিজটার দাম সম্পর্কে জেনে নেই। ফ্রিজটা আসলে অনেক চমৎকার দেখতে। এটার এমআরপি হলো 37,200 টাকা, আপনারা রমজান মাস উপলক্ষে ডিসকাউন্ট পাচ্ছেন 1,000 টাকা, 36,200 টাকা, এবং সাথে ওই গিফট বক্স তো ভিউয়ার্স থাকছেই। ভিউয়ার্স চলুন এখন চলুন আমরা এই ফ্রিজটা দেখবো। এই ফ্রিজটার কালারটা অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন, মানে ফার্স্ট লুকেই অনেকেই পছন্দ হয়ে যেতে পারে। এটার মডেলটা হলো বিআইএস 216, এখানে গ্রস ভলিউম দেওয়া হয়েছে 220 এবং নেট ভলিউম হলো 216। ভিউয়ার্স আপনারা এই ফ্রিজটা দেখতে পাচ্ছেন, ফুল গ্লাস ডোর। দেখে নিব আমরা যদি এটা খুলি। তো প্রথমে আমরা দেখবো এটা হলো নর্মাল, এখানে নর্মাল জিনিসপত্র রাখবো, পানির বোতল টোতলের জন্য দেওয়া হয়েছে। এবং বেশ এটা কিন্তু কোনো গিফট না, এটা হলো আমি কোরআন শরীফ আমি পড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমরা নিচে দেখবো এটার জায়গাটা, নিচে হলো ডিপ বা ফ্রিজার। এটা আমরা এই যে এখানে আপনারা ড্রয়ারগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 4টা ড্রয়ার, এই যে 1 2 3 4, 4টা ড্রয়ারে বেশ অনেক জায়গা আছে, আপনারা পর্যাপ্ত পরিমাণে মাছ মাংস ব্যবহার রাখতে পারবেন। কোরবানি তো আশা করি আপনাদের প্রবলেম হবে না মাছ মাংস রাখতে। ভিউয়ার্স আমি তো আপনাদেরকে এতক্ষণ গিফট বক্স বা গিফট আইটেম নিয়ে কথা বলছিলাম। এই যে আপনারা দেখেন 17 সেটের এই গিফট বক্সটি, এই এতগুলো ছোট ছোট বাটি আছে, আপনারা খাবার রান্না বান্না করে যে বাটিতে রেখে বা ফ্রিজে রাখবেন, সে যাবতীয় মোটামুটি সকল আইটেমের এই বাটি এখানে দেওয়া হয়েছে। তো আমরা দেখবো আসলে 17 পিস এখানে দেওয়া হয়েছে কিনা। আমরা চলুন গুনি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17। এখানেও কিন্তু 17 পিসের বাটি আছে। কিন্তু এই সবগুলোর মাঝখানে আমার যেটা সবচেয়ে বেশি ইন্টারেস্টিং বা মজার বিষয়, সেটা হলো ভিউয়ার্স এই যে এই বোতলটা আপনারা দেখেন কতটা সুন্দর, মানে অন্যরকম কিন্তু ইউনিক। এটা তেলের বোতল না, এটার মধ্যে পানি ভরে খাবেন ইফতারের সময়, সেটা আপনাদেরই ব্যাপার, আপনারা কি করবেন। আমি এটাতে মানে পার্সোনালি তেল ব্যবহার করি। আমরা কথা বলবো ভীষণের সবথেকে বিক্রিত বা সবথেকে জনপ্রিয় একটি মডেল বিআইএস 180 লিটার। এই মডেলটা ভীষণের সবথেকে জনপ্রিয় একটি মডেল। আপনারা এই মডেলের 3টি কালার দেখতে পাচ্ছেন। এই যে কালার, এই কালারটা হলো 3D কালার, এটা অনেক সুন্দর একটি কালার। এবং এটা দেখতে পাচ্ছেন একটু ব্ল্যাক কালার মাঝখানে ফুল, এবং এটা পিঙ্ক কালার। যারা যে পিঙ্ক কালার পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন।
তো ভিউয়ার্স আমরা এই ফ্রিজ নম্বর কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্রিজ, আমরা এটার ভিতরে জায়গাটা কেমন সেটা এখন দেখে নেব। এই ভিউয়ার্স আপনারা জায়গাটা দেখতে পাচ্ছেন, এটার জায়গা এবং কিন্তু বেশ বড়সড় আপনারা দেখতে পাচ্ছেন। 85 লিটারের ফ্রিজ, এগুলো কিন্তু রিমুভ করে আপনি আরও মাছ মাংস ভিউয়ার্স রাখতে পারবেন। এখানে নিচে হলো নর্মাল, উপরে হলো ভিউয়ার্স ডিপ। আমরা ফ্রিজটা ভিউয়ার্স দেখে নিলাম। এটা প্রাইসও কিন্তু ভিউয়ার্স অনেক কম, যেহেতু অনেক বিক্রিত একটি ফ্রিজ। এটা ভিউয়ার্স এখন চলুন আমরা এটার প্রাইস সম্পর্কে জেনে নিই। এটার এমআরপি হলো ভিউয়ার্স 34,500 টাকা। আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন এটাতে, এটা ফ্রিজটা পাচ্ছেন মাত্র 33,000 টাকায়, এবং সাথে তো ভিউয়ার্স সেই গিফটের যে বক্সটা বা ফুলজুরি যে সেটটা, সেটা তো ভিউয়ার্স আপনারা পাচ্ছেনই। তো ভিউয়ার্স এখন আমরা চলুন আরেকটা ছোটো ফ্রিজ সেটা নিয়ে কথা বলি। এটা হলো ভিউয়ার্স BIS 150। এটা বেশ ছোটোখাটো একটা ফ্রিজ, যারা বিভিন্ন জায়গায় চাকরি বাকরি করেন, মুভমেন্ট করার জন্য তাদের এই ফ্রিজটা কিন্তু আমি মনে করি পারফেক্ট হবে, কারণ ছোটো ফ্রিজ সরানোটা করা খুব সহজ হয়। তো আমরা এটার জায়গাটা দেখে নেব। যেহেতু ছোটো ফ্রিজ, স্বাভাবিকভাবে এই জায়গা ছোটো হওয়ার কথা কিন্তু না, এটা কিন্তু বেশ জায়গা আছে ভিতরে পর্যাপ্ত পরিমাণে, যারা ছোটো ফ্যামিলি মাছ মাংস রাখতে পারবেন। এবং এটা ডিমের গ্যাসটা খুলে এটা দেওয়া হয়েছে, এবং এই নিচেটা হলো নর্মাল, উপরে হলো ভিউয়ার্স ডিপ। এই ছিল এই ফ্রিজ, এবং এটার কালারটা কিন্তু বেশ সুন্দর এবং চমৎকার, এবং এগুলো কিন্তু ভিউয়ার্স ফুড গ্রেড প্লাস্টিক। ভিউয়ার্স চলুন এখন আমরা এটার প্রাইস সম্পর্কে জেনে নেই। এটার এমআরপি হলো 28,900 টাকা। আপনারা এটা পাবেন মাত্র 27,000 টাকায়, এবং সাথে তো ভিউয়ার্স ঈদ উপলক্ষে গিফট বক্স থাকছেই। তো ভিউয়ার্স আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, এবং কমেন্টে আপনারা জানাবেন যে আপনাদের ফ্রিজগুলো কেমন লাগলো, এবং ভিউয়ার্স আপনারা এই ফ্রিজগুলো কীভাবে ক্রয় করবেন আমি আপনাদেরকে সেটা বলে দিই। আমাদের ডিসক্রিপশনে শোরুমের নাম ঠিকানা দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে আপনারা যোগাযোগ করে ফ্রিজগুলো ক্রয় করতে পারেন। এবং আপনার যদি ফ্রিজগুলোর মডেল মনে না থাকে, বা আপনার কোন ফ্রিজটা আপনার পছন্দ সেটা যদি আপনার মনে না থাকে, আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, এবং সেই মডেল অনুযায়ী আমরা আপনাদের সাথে আলোচনা করব এবং আপনার সাথে কথাবার্তা হবে। তো ভিউয়ার্স আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।